আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও মোটামুটি ধীরে ধীরে সুস্থ হচ্ছি, খুব ধীরে ধীরে সুস্থ হচ্ছে ভিউয়ার্স। এখানে একটা আমি পানীয় তৈরি করছি। এখানে আমি প্রায় 1 লিটার মতো পানি নিয়ে নিয়েছি। এই পানীয়টা খুব উপকার করে। এখানে একটু পরিমাণ মতো লবণ, একটু আদা হলুদ কুচি, রসুন, আদা কুচি এবং এখানে আপনার তেজপাতা, দারুচিনি, একটা এলাচ, কয়েকটা লং আর কালো জিরা, এগুলো দিয়ে আমি পানিটা তৈরি করি। পানীয়টা দিয়ে দিলাম। এই পানীয়টা খুব উপকার করে। ফুটে যাওয়ার পরে আর এই যে লেবু 2 পিস, বড় বড় পিস দিয়ে দিলাম। এই পানিটা প্রায় 10 থেকে 15 মিনিট ফুটিয়ে নেব। চায়ের মতো খাই আমি, তো খুব উপকার হয়, ভালো লাগে। একটু ঠান্ডা লাগলে বা কাশি হলে পানিটা খুবই উপকারী। চায়ের মতন করে কাপে ঢেলে নিয়ে খাওয়া হবে। 15 মিনিট এইখানে জাল দেবো ভিউয়ার্স। তারপরে পানিটা ফুটে যাবে যখন, তখন একটা কালারটা একটু ডিসকালার হবে। কাপে করে নিয়ে খেলে খুবই উপকারী, খুব আমি উপকার পাচ্ছি। এই পানীয় হলুদ চা এটা হয়ে গেছে ভিউয়ার্স। খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। গরম মশলা, মানে দারুচিনি, তেজপাতা, আদা, লেবু, খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এটা আমি এখানে তুলে নিয়ে ছেঁকে নেব। ছাকনাতে দেখা যায় না সব। দেখে দিলাম হয়ে গেল আমার একটু মশলা পানি। এর সঙ্গে আমি লিকারও একটু মিশিয়ে নিতে পারি, তো লিকার মিশাবো না। আমি চা খেলাম, হলুদ চা করে খেলাম, তাই এখানে মিশাচ্ছি না। আপনার ইচ্ছা করলে এর সঙ্গে একটু লিকার মিশাও খাইতে পারেন, খুবই উপকারী এই পানীয়টা। আমার এই পানীয় এবং হলুদ চাটা খেয়ে আমি গলায় খুবই উন্নত হয়েছে। তার সঙ্গে তো ওষুধ আছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর পানীয়টা আপনারা তৈরি করে খেয়ে দেখবেন, অবশ্যই উপকারী। এইভাবে করে রেখে দেবেন, যখন খাবেন আবার একটু গরম করে খেয়ে নেবেন, কোনো সমস্যা নেই। আমি তো মানে আজকে করলে কালকে পর্যন্ত, এই টাইম পর্যন্ত এটা রেখে দিই, খুব ভালো হয়, ভালো থাকে। প্রায় যখন খাই তখন এটা বলক তুলে নিই। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।